আসসালামু আলাইকুম। আমরা স্যাম্পনি i95 ইএমএমসি রিপেয়ার করব। ইএমএমসি ওঠানো হয়ে গেছে, আঠা পরিষ্কার করে এখন আমরা রং ধরানোর চেষ্টা করব, করে বল করব। সেটের বল কটা ক্লিয়ার করে দেব, কিছু আঠা আছে এগুলো পরিষ্কার করে নেব। এখানে বেশ কয়টা পিরিন উঠে গেছে, এগুলো কোনো কাজের না। আমরা মাইক্রোস্কোপ দিয়ে আপনাদের দেখিয়ে দেব যে যে কটা বল উঠে গেছে এগুলো ফলস। এখান থেকে 6টা পিন, এর মধ্যে একটা, এগুলো ফলস, এগুলো কোনো কাজের না। থাকলেও ভালো, না থাকলেও ভালো। এগুলো হচ্ছে গ্রাউন্ড ছিল, ক্লাস আইসি ধরে রাখা যায়। এখানে একটা আঠা আছে, আমরা আঠাগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। রিবলিং করব। মার্সেল এলইডি দিচ্ছে 4 বছরের প্যানেল গ্যারান্টি। মার্সেল এলইডি টিভিতে পাচ্ছেন 2 বছরের ফ্রি সার্ভিসিং সুবিধা। এছাড়াও পাচ্ছেন কম মূল্যে নগদ ও সহজ শর্তে মার্সেল পণ্য সামগ্রী ক্রয় করার সুবিধা। আর তাই আজই চলে আসুন আপনার পছন্দের মার্সেল ইলেকট্রনিক্স পণ্য কিনতে মায়ের দোয়া ইলেকট্রনিক্স অ্যান্ড সোলার হাউসে। আর ভাবনা নয়, আর নয় চিন্তা, তাই আজ এখনই চলে আসুন মার্সেল পণ্য ক্রয়ের জন্য আপনাদের অতি নিকটবর্তী মায়ের দোয়া ইলেকট্রনিক্স অ্যান্ড সোলার হাউসে। আমাদের ঠিকানা মায়ের দোয়া ইলেকট্রনিক্স অ্যান্ড সোলার হাউস, হাই স্কুল বোর্ড, প্লেটটা ভালোভাবে বসাই নিলাম। আমরা পেস্ট দিব। রিবলিং করার জন্য খুবই ভালো একটা ডাইস।
বলগুলো খুবই ভালো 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 হয় এই ডাইস দিয়ে এই করলে। একটু লিকুইড দিয়ে আমরা বলগুলো ক্লিয়ার করব। ভাই আমার আর্মির ফোনটা হয়নি। বলগুলো ক্লিয়ার হয়ে গেছে। মোবাইলটা জানাতে কি অন আছে না কেন? এটা ক্লিয়ার করে আমরা যেটা ক্লাসে নিয়ে যেটা ক্লাসের ই সকেটে লাগিয়ে রিপেয়ার করার চেষ্টা করব। আশা করি রিপেয়ার হবে, এর আগে অনেকগুলো করছি। যেটা ক্লাসের ইন্টারফেস আমরা আইসি ই সকেটে নিয়ে যাব। ই সকেটে আইসি লাগাচ্ছি। কানেকশন পাইছে। EMC warning keyboard is very bad. 90% 100% device life time usage. এটা আমরা পার্টিশন করব। আমরা একটা নিউ ফোল্ডার করে এর ডাম ফাইল করব। রোম 1 মেন ইউজার ডাটা আমরা ফুল নেব না, 1 জিবির মতো নেব। Roman read complete. Rom 2 charge नहीं। Rom 3 এখন কোন জায়গায়? EMC hardware partition is above final right, yes, successful। আমরা আবার সেভ করব।
পার্টিশন সাকসেসফুল। আমরা যে ডাম্প কপি করেছিলাম ওইটা আবার রাইট করব। লাস্টে কিছু পয়সার কারণে জমাটা আছে। Dump highlight complete. Set EMC. আমরা এবার আইসি খুলে মাদারবোর্ডে লাগাবো। আমরা আইসি এবার মাদারবোর্ডে লাগাবো, লাগিয়ে দেখবো যে কমপ্লিট হয়েছে কিনা। আশা করি কমপ্লিট হবে। আমরা ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করব। মাদারবোর্ড ঠান্ডা হয়ে গেছে, আমরা এবার অন করে দেখব। আমরা 1 GB ডাম্প ফাইল দিয়েছিলাম, এতে হয়তো স্যাম্পল নিয়ে এসে দাঁড়িয়ে থাকতে পারে, আবার ফ্লাশ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমাদের স্যাম্পনি i95 ডাম্প ফাইল দেওয়ার পরে স্যাম্পনি এসে হ্যাং লোগো, এবার ফ্ল্যাশ করতে হবে। ফ্ল্যাশ করব। ফ্ল্যাশ নিচ্ছে।
আমাদের ফ্ল্যাশ কমপ্লিট। এখন সেট রানিং করে দেখব। আলহামদুলিল্লাহ কথা শোনা যায় না। মানে আমি শুনতে পারি। হ্যাঁ, আছে, কিন্তু ফোন আসতেছে বারবার, তাই বন্ধ করে দিই। ডাক্তারের কাছে আসলে আলহামদুলিল্লাহ আমাদের সেট কমপ্লিট। ফোনটা বেশি দিন বলছে কিনি নাই। ধরেন 5 বার কল দিলে শোনেন ভাই, হঠাৎ হঠাৎ আপনারে ভাই কিন্তু হঠাৎ হঠাৎ এই সমস্যা দিয়ে ভাই 5 বার ফোন দিলে 3 বারই শোনা যায় না। এটারই হবে না। সাকসেসফুল। আইএমই নাম্বার আছে কিনা দেখি। ঠিক আছে।